হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটি নতুন ধরনের ব্যবসা বিষয়ক আইডিয়া নিয়ে আপনাদের মাঝে আমি আবার হাজির হলাম। ব্যবসার আইডিয়া এমনই একটি আইডিয়া যার মাধ্যমে আপনি উদ্যোক্তা তৈরি হতে পারবেন এবং উদ্যোক্তা হওয়া খুবই জরুরি। চাকরি করতে কিন্তু কেউই চায় না, সবাই চায় ব্যবসা করতে। তো আজকের ভিডিওতে আমি এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে আসলাম যে ব্যবসাটি আপনি চাইলে খুবই অল্প পুঁজি করতে পারবেন এবং ভালো একটা টাকা প্রতি মাস আয় করতে পারবেন এবং এর ডিমান্ড দিনকে দিন বেড়েই চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে যে ব্যবসার আইডিয়াটি আলোচনা করব তা হলো কার ওয়াশ বিজনেস আইডিয়া। বর্তমানে খুবই লাভজনক একটি ব্যবসা। বর্তমানে গাড়ির চাহিদা কীভাবে বাড়ছে তা আপনি একবার যানজট দেখলে বুঝতে পারবেন। আগে কী পরিমাণ গাড়ি রাস্তাঘাটে চলতো আর এখন কী পরিমাণ গাড়ি রাস্তাঘাটে চলে। সেক্ষেত্রে গাড়ি ধোয়ার ব্যবসা খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি যদি এই ব্যবসাটি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনিও কিন্তু একদম হবেন সফল ব্যবসায়ী। তো আজকের ভিডিওতে আমি এই ব্যবসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি কোথা থেকে শুরু করবেন, মেশিন কী লাগবে, কী করবেন, কত টাকা মূলধন লাগবে, তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি এরকম বিভিন্ন প্রকার ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে পছন্দ করে থাকেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের সকল আপলোড করা ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, এই ব্যবসার সকল তথ্য জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই ব্যবসাটি করার জন্য আপনি ব্যবসার প্রথম অবস্থায় প্রাথমিকভাবে 1 থেকে 3 লক্ষ টাকা মূলধন বিনিয়োগ করতে পারেন। ব্যবসাটি করার জন্য আপনাকে 1 থেকে 3 লক্ষ টাকা বিনিয়োগ খুবই জরুরি এবং আপনি কীভাবে বিনিয়োগটি ব্যবসায় খাটাবেন তার বিস্তারিত আলোচনা আজকে ভিডিওতে আমরা করব। ব্যবসাটি মূলত 3 ধরনের হয়ে থাকে। নাম্বার 1, হ্যান্ড কার ওয়াশ। হ্যান্ড কার ওয়াশ বলতে বলে মূলত আপনি হাতের সাহায্য যে গাড়িগুলো আপনার কাছে ওয়াশ করতে আসবে সেই গাড়িগুলো আপনি ওয়াশ করে দিবেন। এবং নাম্বার 2, অটোমেটিক কার ওয়াশ। অটোমেটিক কার ওয়াশ বলতে বোঝায় আপনি কোনো একটা মেশিনের সাহায্য সেই কারটি ওয়াশ করবেন। এবং নাম্বার 3, ডিটেইলিং বা মোবাইল কার ওয়াশ। বন্ধুরা, এই 3টির মধ্যে 2টি কিন্তু খুবই এক্সপেন্সিভ, দামি। ব্যবসার প্রথম অবস্থা আমি আপনাকে রেকমেন্ডেশন করব আপনি হ্যান্ড ওয়াশ কার দিয়ে ব্যবসাটি স্টার্ট করুন, যার ফলে আপনি খুব সহজে রান করতে পারবেন এবং পরবর্তীতে আপনি বাকি ফিচারগুলো ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, ব্যবসার ধরন বাছাই করা হয়ে গেলে এবার আপনি হ্যান্ড ওয়াশ কার ব্যবসা করার জন্য আপনাকে কিছু সরঞ্জাম প্রয়োজন হবে। এই ব্যবসা করার জন্য আপনাকে যে সরঞ্জামগুলো প্রয়োজন হবে সেটি হলো নাম্বার 1, প্রেশার ওয়াশার এবং নাম্বার 2, গাড়ি পরিষ্কারের ডিটারজেন্ট ও শ্যাম্পু। নাম্বার 3, মাইক্রোফাইবার তোয়ালে। নাম্বার 4, স্পঞ্জ এবং ব্রাশ। নাম্বার 5, ওয়াক্স এবং পলিশ। নাম্বার 6, ভ্যাকুয়াম ক্লিনার। নাম্বার 7, জল সংরক্ষণের জন্য পানি পুনর্ব্যবহারের ব্যবস্থা। বন্ধুরা, সরঞ্জামগুলো ক্রয় করা হয়ে গেলে এবার মূলত আপনাকে স্থান বাছাই করতে হবে। একটি ব্যস্ত এবং সঠিক অবস্থান নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আপনার কার ওয়াশ সেন্টারটি এমন জায়গায় হওয়া ভালো যেখানে অনেক গাড়ি চলাচল করে, যেমন প্রধান সড়কের পাশে, গ্যারেজ, বড় বড় অফিস বা শপিং মলের আশেপাশে হলে আপনার ব্যবসাটি খুব সহজে রমরমা এবং ভালো ব্যবসাটি আপনি করতে পারবেন। যত বেশি গাড়ি সেখান থেকে যাতায়াত করবে তত আপনার ব্যবসা রমরমা হবে। আপনি একটি বোরিং এবং শুনশান স্থানে দিলে কিন্তু আপনার ব্যবসা চলবে না। একটি রমরমা স্থানে আপনার ব্যবসাটি দাঁড় করাতে হবে। মূলধনের বেশিরভাগ টাকাই 1 থেকে 3 লক্ষ টাকা মূলধনের বেশিরভাগ টাকাই আপনাকে মূলত এই স্থান নির্বাচনের কাজে ব্যবহৃত করতে হবে। প্রথমেই আপনাকে ভালো একটি স্থান নির্বাচন করতে হবে যাতে করে আপনি কাস্টমার ধরতে পারেন। পরবর্তীতে বন্ধুরা, আপনি চাইলে একটি লোক নিয়োগ দিতে পারেন। যেহেতু ব্যবসা করা আপনি একলা করতে পারবেন না, সেহেতু আপনি একটি লোক নিয়োগ করতে পারেন। একটি কর্মচারী নিয়ে ব্যবসার প্রথম অবস্থা শুরু করতে পারেন। এবং দ্বিতীয়ত আপনাকে বন্ধু একটি পানির লাইন নিতে হবে, একটি ওয়াশার লাইন নিতে হবে। যেহেতু আপনি গাড়ি ওয়াশ করবেন সেহেতু ওয়াশার লাইন খুবই গুরুত্বপূর্ণ। এবার আসা যাক কী পরিমাণ প্রফিট এই ব্যবসা থেকে আপনার হতে পারে। যদি বন্ধুরা আনুমানিক ধারণা ধরা যাক আপনি প্রতিদিন 20টি গাড়ি ধোয়ার কাজ করেন এবং প্রতি গাড়িতে 200 টাকা করে নেন, তবে দৈনিক আয় 4,000 টাকা, তাহলে মাসিক আয় করতে পারবেন 1,20,000 টাকা। আপনি যদি কর্মচারীর বেতন 10,000 টাকাও দেন, জায়গার ভাড়া ধরেন 10,000 টাকা বা 15,000 টাকা, আপনার ডিটারজেন্ট, পানি, বিদ্যুৎ বিল ইত্যাদি 10,000 টাকা, অন্যান্য খরচ, বিজ্ঞাপন, রক্ষণাবেক্ষণ 5,000 টাকা, তাহলে মোট খরচ আপনার 50,000 টাকা। তাহলে আপনি প্রতি মাসে 70,000 টাকা এই ব্যবসা থেকে ইনকাম করতে পারবেন ব্যবসার প্রথমেই। এবং যত ব্যবসা আপনার বড় হবে তত আপনি আয় করতে পারবেন। তবে বন্ধুরা, এই ব্যবসারই এরকম প্রফিট করার জন্য অবশ্যই আপনাকে একটা মুখরোচক এবং
জনমানবপূর্ণ একটি জায়গায় আপনাকে ব্যবসার প্রতিষ্ঠাতে দাঁড় করাতে হবে, যেখানে প্রচুর গাড়ি চলাচল হয় এবং বা কোনো একটা গ্যারেজের পাশে যেন গাড়ি ঠিক করা হয়, তাতে প্রচুর গাড়ি গ্যারেজের পাশে ঠিক করলে আপনি গাড়ি ঠিক করার পর সেই জায়গায় গাড়িটি ওয়াশ করে নিতে, সেক্ষেত্রে আপনার সেখান থেকে গাড়ি ওয়াশ করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করি ব্যবসা আইডিয়াটি আপনার কাছে ভালো লেগেছে এবং আমি বুঝতে পেরেছেন বা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখা হবে আপনাদের সাথে আরেকটা নতুন কোনো ব্যবসায়িক আইডিয়ার ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকমই ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।